হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম আবারও ইস্টার্ন টেকনোলজির পক্ষ থেকে তাজুল ইসলাম। আমি আজকে দেখাবো আপনাদের গ্লাস চেঞ্জ। যারা অ্যাপেলের আইপ্যাড ইউজ করেন, যে অনেক সময় দেখা যায় হাত থেকে পড়ে গ্লাস ভেঙে যায়, সেই গ্লাসটা চেঞ্জ করা যায়, যেটা আপনি অন্যান্য জায়গায় গেলে আপনি 1 থেকে 2 দিন সময় নিয়ে আমাদের কাছ থেকে করিয়ে তারপর আপনাকে দিবে। এখানে আসলে সরাসরি আপনি করতে পারবেন। তো চলুন দেখে আসি যে অ্যাপেলের অলরেডি এখন আমরা গ্লাস চেঞ্জ করতেছি 3 থেকে 4টার, যে অন্যান্য বিভিন্ন কোম্পানির কাজ করি আমরা। আপনি দেখবেন এখানে আসলেই আমাদের সাগর ভাই কাজটা করতেছে। একটু চলে আসেন, সাগর ভাই দেখাচ্ছি। তো সাগর, তুমি এটা কি কাজ করতেছো? এটা আইপ্যাডের কত মডেল? এটা iPad Pro 10.5। iPad Pro 10.5। iPad Pro 10.5 কি সমস্যা ছিল? এটা কি টাচ গ্লাসটা ব্রোকেন ছিল, ভাঙা ছিল। ও আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন যে এটা আর আপনি গ্লাসটা ভাঙা ছিল একবারে, মানে উপরে গ্লাসটা মানে ডিসপ্লেটা ভালো ছিল। তো ডিসপ্লেটা কি ঠিক করা হয়েছে? এই তো হ্যাঁ, আপনারা এখানে একটু দেখতে পাবেন যে আমরা কতগুলি কাজ করতেছি একসাথে, যে অনেকগুলি। এই যে একটা, এইটার আপনার গ্লাস ভাঙা, ডিসপ্লেটা ভালো। তারপরে আপনার এই যে আরেকটা আমি দেখাচ্ছি, এটারও গ্লাস ভাঙা, ডিসপ্লে ভালো। এরপরে আরো আছে, এই যে একটা দেখেন, এইটারও গ্লাস ভাঙা, ডিসপ্লেটা ভালো। সবগুলি কাজ করবো আমরা। তো এইখানে আপনি আসলে একটা জিনিস বুঝতে পারবেন যে আমরা কেমন কাজ করি বা কি ধরনের কাজ করি। আপনি আসলে বুঝতে পারবেন, যেটা অন্যান্য জায়গায় একদিন সময় নিচ্ছে, আর আমরা এখানে 1 থেকে 1.5 ঘন্টা বা 2 ঘন্টা বসে থাকলেই আপনি আপনার শখের আইপ্যাডটি ঠিক করে নিয়ে যেতে পারবেন। তো ভিউয়ার্স, আপনারা দেখলেন যে আমাদের এখানে কি ধরনের কাজ হয়। আর গ্লাস চেঞ্জ ব্যাপারটা, আপনারা ভালো কাজের যদি নিশ্চয়তা চান, সেক্ষেত্রে আপনি ইস্টার্ন টেকনোলজি চলে আসুন। আর এখানে আসলে আপনারা অন্তপক্ষে কাজের গ্যারান্টি পাবেন, যে কিভাবে কাজ করি সরাসরি দেখে নিজে দাঁড়িয়ে থেকে দেখতে পাবেন কিভাবে কাজগুলো করতেছি। আর সবচেয়ে বড় কথা, এখানে আসলে সব ধরনের প্রোডাক্ট আপনারা পেয়ে যাচ্ছেন, একই সাথে ডিসপ্লে এবং আপনার যে কোনো ধরনের টাচ লাগে সব কিছু আপনি এখান থেকে পাবেন। আমরা হলো সারা বাংলাদেশে হোলসেল করি। তো আপনারা চলে আসবেন আমাদের ইস্টার্ন টেকনোলজিতে, সবাই আসে ভিজিট করুন, জাস্ট দেখে যান। সো আপনি ভালো লাগলে কাজ করাবেন, ভালো না লাগলে কাজ করাবেন না, এটাই বলবো আর কি আমি।